আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। RACBD-তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের কুলিং টাওয়ার নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে একটা কুলিং টাওয়ারে কি কি থাকে এবং কিভাবে তার কার্যক্রম পরিচালনা হয়। তো তার আগে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা কুলিং টাওয়ার। এরকম কুলিং টাওয়ার আসলে অনেক মানুষ দেখেছেন, বিশেষ করে যারা রেফ্রিজারেশন এন্ড এয়ার কন্ডিশন ডিপার্টমেন্টে পড়াশোনা করেছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেছেন, এছাড়াও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছেন এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কর্মরত আছেন। তাদের কাছে এই কুলিং টাওয়ারটা খুবই একটা পরিচিত জিনিস। তারা আসলে অনেকেই জানতে চেয়েছে যে একটা কুলিং টাওয়ার দেখতে কেমন হয় এবং কি কুলিং টাওয়ারের আসলে কিভাবে তার কার্যপ্রণালীটা, মানে কিভাবে তার কার্যক্রমটা চলে, বা কিভাবে তার ওয়ার্কিং প্রিন্সিপাল, মানে ইংলিশে বলতে গেলে ওয়ার্কিং প্রিন্সিপাল আমরা বলে থাকি। তো কিভাবে তার কি কি টাইপের পার্টস থাকে তার ভিতরে, সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো এই জন্য আমি একটা কুলিং টাওয়ার ক্যাটালগ নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটা কুলিং টাওয়ারের স্ট্রাকচার এখানে দাঁড় করানো আছে। এখানে দেখেন বিভিন্ন নাম্বার দিয়ে মার্কিং করা আছে। এই যে দেখতে পাচ্ছেন 1 নাম্বার, এই যে 1 নাম্বার, এই 1 নাম্বার আমরা দেখতে পাচ্ছেন ফ্যান অ্যাসেম্বলি, মানে এখানে ফ্যান। এই যে 1 নাম্বার, এই যে এখানে দেখতে পাচ্ছি ফ্যান। মেটেরিয়ালস এখানে লেখা আছে যে কি টাইপের মেটেরিয়ালস, মানে মেটেরিয়ালস আমাদের এখন প্রয়োজন নেই, তো আসলে অ্যালুমিনিয়ামই হয়ে থাকে। তারপরে 2 নম্বরে দেখতে পাচ্ছেন এই যে উপরের যে মেটেরিয়ালসটা, এটাকে বলতেছে ভি বেল্ট এন্ড পুলি সিস্টেম, মানে ওই ফ্যানের সাথে যে মোটরটা থাকে, মোটরটা যে মানে যার দ্বারা ঘোরানি হয়, যেখানে বেল্টটা লাগানি হয়, সেটাকে আমরা পুলি বলি, আমরা অনেকেই চিনি। তারপরে 3 নম্বরে দেখতে পাচ্ছেন এই যে 3 নম্বর, এই 3 নম্বর হচ্ছে মোটর। তারপরে 4 নম্বর আইটেম, 4 নম্বরে মোটর হচ্ছে মেইন ফ্রেম অফ স্ট্রাকচার, ফ্যান স্ট্রাক। মানে কি এই জিনিসটা হচ্ছে কি, দেখেন এই ভিতরে যে ফ্যানটা আছে তার সাইড দিয়ে যে একটা এমনি বেরিয়ার করা আছে, যে দিক দিয়ে বাতাসটা উপর দিক দিয়ে করা হয়, সেই জিনিসটাই হচ্ছে এই জিনিসটা। তারপর হচ্ছে 5 নম্বর হচ্ছে মেইন ফ্রেম স্ট্রাকচার। 5 নম্বরে যে দেখছেন এই যে ভিতরে যে একটা ফ্রেম, মানে কুলিং টাওয়ারটা আপনার কিসের উপর দাঁড় করাবেন, সেই জিনিসটা হচ্ছে এই জিনিস। তার মানে আপনি বলতে পারেন স্ট্রাকচারাল মেটেরিয়ালস বলতে পারেন এই জিনিসটা। এই ভিতরে হচ্ছে মেইন ফ্রেম, এই 5 নম্বর জিনিসটা। তারপর 6 নম্বর হচ্ছে কেচিং, এই যে উপরের যে দেয়াল, মানে পার্টিশন, আমরা দেয়াল যেটাকে বলি কেচিং তো আমরা সবাই চিনি। 7 নম্বর কোথায়, এই যে দেখতে পাচ্ছেন, মানে কুলিং টাওয়ারটা মেনটেনেন্স করার জন্য এবং কি ইনস্টল করার সময়ও আমাদের এই ল্যাডারটার প্রয়োজন হয়। ল্যাডার মানে মই, আমরা সবাই উপরে উঠে যে মেনটেনেন্স করার বিভিন্ন সময়ে আমাদের এই ল্যাডারের প্রয়োজন হয়। তারপর 8 নাম্বার দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা, 8 নম্বরের কুলড ওয়াটার বেসিন ফ্লোর, মানে যে জায়গাতে আমাদের কুলিং টাওয়ারে পানিটা থাকবে, জমাট হবে, সেটাকে বলা হয় বেসিন। এই বেসিনের যে তলাটা, এটা হচ্ছে ফ্লোর। তারপর 9 নম্বরে দেখতে পাচ্ছেন এই তলার নিচে যে খুঁটিটার মতো দেখা যাচ্ছে, 9 নম্বর কুলড ওয়াটার বেসিন ফ্রেম, মানে যে বেসিনটা যে ফ্রেমের উপর দাঁড় করানি আছে সেটাই হচ্ছে কুল ওয়াটার বেসিন ফ্রেম। তারপরে 10 নম্বর এই পাশে দেখতে পাচ্ছেন কুল ওয়াটার বেসিন সাম্প মানে কি, আপনারা অনেকেই দেখছে যে সাম্প মানে এক টাইপের স্টোরেজ, মানে বলে অনেকটাই বলতে পারেন যে সুইমিং পুলে যেমন একটা ছোট্ট থাকে, বা ওই যে ওয়াশরুমে যারা বাথটেপ ইউজ করেন, ওই টাইপের একটা জিনিস, সেখানে পানিটা এখানে জমা হয়ে থাকে, সেটাই হচ্ছে সাম্প। তারপরে 11 নম্বর হচ্ছে লুবার তো আমরা সবাই চিনি, যে দিকটি বাতাসটা প্রবেশ করে সেখানে একটা ফাঁকা যে জায়গাটা থাকে, যাতে কোনো কিছু সহজে ঢুকতে না পারে, জাস্ট বাতাসটাই ঢুকবে। এই যে দেখেন এই যে সিস্টেম, লুবার আমরা সবাই চিনি, এগুলা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে তারাও চিনি, আর এর বাইরে তো সবাই চিনি, মানে ওয়াশরুমে যে আমরা ওই যে দিক দিয়ে আলো বাতাস ঢুকে, সেই জায়গায় তো আমরা লুবার ইউজ করে থাকি। তার 12 নম্বর হচ্ছে হাই পারফরমেন্স ফিল্ম পিল প্যাক, মানে এটাকে আমরা বলতে পারি কি ইনফিল বলি না কুলিং টাওয়ারে, যেটার ভিতরে পানিটা মানে তার সংস্পর্শে এসে বাতাস এবং পানির সংস্পর্শ আছে, এটা হিটটাকে ছড়ায় দেয় চতুর্দিক। এটা হচ্ছে 12 নম্বর যে জিনিসটা, এটা আসলে কুলিং টাওয়ারে ইনফিল বললে সবাই চিনতে পারছেন। তারপর 12 নম্বর যে আইটেমটা, 12 নম্বর তো বললাম, 13 নম্বর যে আইটেমটা, 13 নম্বর
স্প্রে নজল। 13 নম্বর জিনিসটা হচ্ছে যেখান থেকে কুলিং টাওয়ারে যে পানিটা আমরা স্প্রে করে দিই সেই জিনিসটা হচ্ছে স্প্রে। অনেকটাই ঝর্ণার মতো পানি উপর থেকে ছিটছিট করে নিচের দিকে পড়ে, সেই জিনিসটাই আপনারা আসলে এটাকে কুলিং টাওয়ারে নজল বা স্প্রে নজল বলে থাকি। তারপরে আছে 14 নম্বর। 14 নম্বরে হচ্ছে মানে 14 নম্বরে এখানে দেখতে পাচ্ছেন একটা পাইপের মতো, এই জিনিসটা হচ্ছে ওয়াটার ডিস্ট্রিবিউশন করার জন্য। অনেক সময় হেডারও বলে থাকে অনেকেই, যে এখানে যারা চিল ওয়াটার সিস্টেমে যারা কাজ করেছেন তারা বলতে পারবেন যে আসলে হেডার কি জিনিস। এখানে জাস্ট এখানে পানিটা এখানে প্রবেশ করানো হয়, একটা লম্বা পাইপ থাকে, এই পাইপের মতো অনেকগুলো ছিদ্র ছিদ্র করে এখানে আমরা স্প্রিংলার গুলো লাগিয়ে দিই যাতে পানিগুলা সঠিকভাবে ডিস্ট্রিবিউশন হয়। এই জন্য এটাকে ওয়াটার ডিস্ট্রিবিউশন সিস্টেম বলা হয়েছে। তারপর 15 নম্বরটা হচ্ছে ড্রাফট এলিমিনেটর। ড্রাফট এলিমিনেটর এই জিনিসটাও জাস্ট একটা ইনফিলের মতোই জিনিসটা দেখতে, এটা জাস্ট ইনফিলের উপরে বসানো হয়, উপর থেকে উপরে বসা হয়। তারপরে আরেকটা জিনিস হচ্ছে সেফটি মেইনটেনেন্স প্ল্যাটফর্ম। 16 নম্বর হচ্ছে সেফটি মেইনটেনেন্স প্ল্যাটফর্ম। তার মানে কি, এটাও এক টাইপের কেচিং এর মতো। তার মানে পুরো সিস্টেমটা করার পরে এর উপরে এই মেইনটেনেন্স প্ল্যাটফর্ম বলতে ওখানে একটা ফ্লোরের মতো করা হয়, যেখানে দাঁড়িয়ে থেকে সেফটি নিয়ে অনেক কাজ করা যায়। এখানে মেইনটেনেন্স করার জন্য যে ফ্লোরটা করা হয় একদম টপ বলতে পারেন, কুলিং টাওয়ার টপ। তারপরে 17 নম্বর যে আইটেমটা আছে সেফটি হ্যান্ডেল। মানে সেফটি হ্যান্ডেল এটা কেন বলা হচ্ছে, এখানে দাঁড়িয়ে থেকে আপনি ধরেন যে ধরে কাজ করতে পারবেন যাতে উপর থেকে অনেক পড়ে না যান, কারণ একটা কুলিং টাওয়ার সবসময় ছাদের উপরে ব্যবহার করা হয়। ইন্ডাস্ট্রিতে হতে পারে যে 2-1 তলা ফ্লোরের উপরেই করা হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় 20 তলা 30 তলা বিল্ডিং এর উপরেও কুলিং টাওয়ার গুলো থাকে, তো অনেক বাতাস থাকে, নিচে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে এই জন্য ওটা সেফটি একটা হ্যান্ডেল থাকে যেখানে ধরে সেই কাজগুলো করা হয়। তারপরে 18 নম্বর যে জিনিসটা আছে গিয়ার বক্স সিস্টেম। এই গিয়ার বক্স সিস্টেম আসলে কিছু কিছু কুলিং টাওয়ারে গিয়ার বক্স থাকে, আবার কিছু কিছু কুলিং টাওয়ারে থাকে না। তো সেই ক্ষেত্রে এটা যদি থাকে, গিয়ার সিস্টেম যদি কুলিং টাওয়ারটা হয়ে থাকে, তাহলে অবশ্যই এখানে এই গিয়ার বক্স সিস্টেম এখানে থাকবে। তো আশা করি আমি আর আপনারা যারা এখনো আসলে কি টাইপের কোন মেটেরিয়ালস গুলো কি টাইপের মেটেরিয়ালস এর হয়ে থাকে, কোন কোন পার্টস গুলা স্পেয়ার পার্টস গুলা এখানে পাশে লেখা আছে, আপনারা এছাড়াও ভিন্ন টাইপের মেটেরিয়ালস ইউজ করা হয়। তো আসলে এখানে দেখা যাচ্ছে যে এই ব্র্যান্ডের কুলিং টাওয়ার গুলা আমরা এই টাইপের মেটেরিয়ালস গুলা ইউজ করে থাকি, এই জন্য এখানে এই টাইপের মেটেরিয়ালস গুলা দেওয়া হয়েছে। তো আশা করি আমি আপনাদের সংক্ষিপ্তভাবে হলো কুলিং টাওয়ার সম্পর্কে আপনাদের ধারণা দিতে পেরেছি। এই নিয়ে যদি আপনাদের কোনো মনের ভিতরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা এইচভিসি ডিজাইন শিখতে ইচ্ছুক এবং কি এইচভিসি অটোকেট শিখতে ইচ্ছুক এবং কি বিল অফ কোয়ান্টিটি মানে বিএকিউ তৈরি করতে ইচ্ছুক, কিভাবে একটা বিল্ডিং এর ডিজাইন করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত, কিভাবে তার কোয়ান্টিটি বের করতে হয়, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আমি আপনাদের সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারবো। আসসালামু আলাইকুম।